আলাইকুম। সবাই কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ইলেকট্রো ওয়ার্ল্ড গিগাবাইটের ডিসকাউন্টের সাথে গুগল টেলিভিশন মার্কেট আউট যেসব টেলিভিশন সব পেয়ে যাচ্ছেন ইলেকট্রো ওয়ার্ল্ডে। পেয়ে যাচ্ছেন 55 জিএস প্রো 43 আর এর ওয়ান গ্যালাক্সি প্রো এমনকি ইন্ডিয়ার নাম্বার 1 ব্র্যান্ড হায়ারের 50 ইঞ্চি গুগল টেলিভিশন 43 ইঞ্চি টেলিভিশন গুগল সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন ইলেকট্রো ওয়ার্ল্ডে। ফার্স্টে দেখা দিচ্ছি যে আমাদের 55 জিএস প্রো 55 ইঞ্চি টেলিভিশন পাওয়ারফুল ভয়েস কন্ট্রোলের যে টেলিভিশনটি রিমোট ছাড়া আপনি অপারেটিং করতে পারবেন। আর এটা 43 আর এর ওয়ান গ্যালাক্সি প্রো সেম ফ্যাসিলিটি 2x32 জিবি র‍্যাম সমস্ত কিছু পেয়ে যাচ্ছেন ইলেকট্রো ওয়ার্ল্ডের বিগ অ্যামাউন্টের ডিসকাউন্টে। লোকেশন কিন্তু ঢাকা মিরপুর 260 ফিট রোড বীর মুক্তিযোদ্ধা হাসান আলী রোডের অপোজিটে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে আগে থেকে কল করে চলে আসতে পারেন আমাদের শোরুম ভিজিট করতে। আপনারা সবাইকে